বাইক চলছে হচ্ছে 939 কিলো। আগে বাইকটার ইঞ্জিনের কিছু কাজ করা হয়েছিল অন্য কোথাও থেকে, এবং এই এর দ্বারা সিলিন্ডার ব্লক চেঞ্জ করতে হলো, ক্যাম, রকার, গ্যাসকিট, এই সেট আপগুলো চেঞ্জ করলাম। আর এবং এই বাইকের সাউন্ডটাও প্রথমে যেমন ছিল সে সাউন্ডটাও দিয়ে রাখছি, এবং পরে যে গাড়ি স্টার্টের যে সাউন্ডটা সেটাও আপনারা শুনতে পাচ্ছেন হয়তো মনে হয়। 939 কিলোতে পিস্টন সিলিন্ডার ব্লক লাগাইতে হলো। আচ্ছা, এটা বলতে পারেন যে 939 কিলোতে এত তাড়াতাড়ি কীভাবে গেল ভাই? বিষয়টা হচ্ছে গাড়ি হচ্ছে 2017 মডেল, গাড়িটার 2017 মডেল, কিন্তু বাইকটার একটা একটা ওয়ার্কশপে যায়, সেখানে কাজ করায়, যে যাই হোক মোটামুটি ভালো টাকা খরচ করছে, মোটামুটি ভালো কাজ করছে। তো 939 কিলোর পরে বাইকের হঠাৎ করে ট্যাক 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 করে সাউন্ড হচ্ছে। তো সে নিয়ে আবার দেখাইছে, তাকে বলছে যে ক্যাম লকার চেঞ্জ করতে হবে, এই কথা বলছে, যে 5,000 টাকার মামলা আছে, খরচ আছে। তো উনি আর মানে বিষয়টা অন্যভাবে যে চিন্তা করলো, এত টাকা খরচ করার পর আবার এই সাউন্ড মানে কেমন জানি মনে হয়েছে। তারপরে আমার কাছে চলে আসে, পরে আমি দেখলাম, ওনাকে বললাম যে এই ঘটনা। তো যে পিস্টন সিলিন্ডার ব্লক লাগাইছে সেগুলো আবার রিপ্লেস করতে হবে। জিজ্ঞাসা করছিলাম যে আসলে কি লাগাইছেন, তো তখন বললো যে ভাই পিস্টন বোরিং করে লাগাইছিলাম, আর বাকি যা যা লাগে সবই লাগানো শেষ। তো আমি বললাম যে ভাই আপনি যেগুলো লাগাইছেন আবার এগুলো লাগাইতে হবে। সো সেই আমরা আবার লাগাইলাম 939 কিলোর পর, আবার পিস্টন সিলিন্ডার ব্লক কমপ্লিটলি রিপ্লেস করলাম। তো টোটাল বিষয়টা হচ্ছে, মজার বিষয় হচ্ছে যে বাইকটা চলছে 36,000 না, টোটাল বাইক চলছে 36,000 কিলো, কিন্তু আমরা 939 কিলোতে পিস্টন সিলিন্ডার ব্লক চেঞ্জ করলাম। এটার কারণ হচ্ছে 900-র আগে এটার একটা পিস্টন চেঞ্জ করা হয়েছে, এবং 939 কিলোর পর আবার এটাকে রিপ্লেস করলাম পিস্টন সিলিন্ডার ব্লক। এই হচ্ছে মূলত। হয়তো অনেকেই ভাববেন যে 939 কিলোতে কীভাবে পিস্টন সিলিন্ডার গেল। আসলে যেহেতু একবার চেঞ্জ করছি, তা আমরা আবার করলাম, মিটারে যা আছে এটাই চলছে বাইক, এরপর আমরা চেঞ্জ করছি তাই দেখালাম। আর টোটালি বাইক চলছে কতগুলো আমি আপনাদেরকে দেখাই, 36,000 মানে 37,000 কাছে। আর বাইক চলছে হচ্ছে টোটাল 939 কিলো, একটা পিস্টন দিয়ে চলে নেই, এরপর আবার রিপ্লেস করতে হলো। তো যাই হোক, কাজ করা কমপ্লিট করা শেষ। স্টার্টে যে সাউন্ডটা দেখাচ্ছি আর রিপ্লেস করলাম যে জিনিসগুলো, মানে অর্থাৎ এই পিস্টনের এই জায়গায় সিজ করছিল, এত গ্যাপ হয়ে গেছিলো যেটা পিস্টন বাড়ি মারতেছিল, পিস্টনে সাউন্ড করতেছিল। এই পিস্টনটা নতুন লাগাইছে, আসলে বলতে পারেন যে পিস্টন ডুপ্লিকেট না, পিস্টন ভালো, বাট এখানে যে কাজ করাইছিল বোরিং, এই লেদে যে কাজ করাইছে, এটা এই জায়গাটায় কাজ করতে কিছু রং কাজ হয়েছে, যার কারণে আপনার এটা ফলস, এটা বেশি ইজি, বেশি রিংয়েও কভার করতে পারে নাই। তো যার ফলে এটা ভিতরে যখন লোয়ার পিএমে থাকে তখন এটা টাক টাক করে এটা এই জায়গায় বাড়ি খায়, এই জায়গায় বাড়ি খাইতো। এবং তার পাশাপাশি এই সিলিন্ডারের ভিতরে যদি দেখেন, সিলিন্ডারের ভিতরেও স্কেচ পড়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের। আমি দেখাচ্ছি একটু পরে লাইট জ্বালায়। আর এর সাথে সাথেই আবার দেখলাম যে ক্যামের হালকা এখানে খাওয়া শুরু করে দিছে অলরেডি। তো যার কারণে এটা আসলে বারবার প্যারাটা না নেওয়ার কারণে এটা পুরো ক্যাম, রকার, সিলিন্ডার ব্লক কমপ্লিট রিপ্লেস করে দিলাম, এবং বাইক হচ্ছে রেডি। কাজের আসলে কী কী করলাম আপনাদেরকে বললাম, সেটা গাড়ি হচ্ছে এটা। আর একটু লাইট দিয়ে দেখাই সিলিন্ডার ব্লকের ভিতরে কী অবস্থা। পিস্টন যদি এরকম সিজ হয়ে যায় তাহলে ভিতরে কি হতে পারে দেখেন একবার, এই বডিটার মানে অবস্থাটা দেখেন, ভিতরে খ্যাঁচ কাটা দাগের মতো। তো যাই হোক, এরকম লুজ হওয়ার কারণে এই সাউন্ডগুলো আসছিল। তো বাইক কমপ্লিট করা শেষ, আমরা আবার সিলিন্ডার ব্লক কমপ্লিট লাগাই দিলাম, কাজ যতটুকু ছিল। আর বাইকে যেহেতু সাউন্ড দেখবেন আপনারা, অবশ্যই এর সাউন্ডটা সেটা ঘাটটা একটু ইউজ করে দিয়ে হালকা একটু ইউজ করে এই বাইকের আগে যে সাউন্ডটা ছিল সেটাও দেওয়া থাকবে, এটাও শুনতে পাবেন আপনারা। এবং এখনকার বর্তমানে যে সাউন্ডটা সেটা দেখেন, তো যাই হোক, তো গাড়িটা বের করবো,
গাড়িটা বের করব। কাজ কী কী করছি আমি আপনাদেরকে সে বুঝায় বললাম, কাজের আসলে ভিডিও কী কাজ করছি না করছি দেখাতে পারবো না, জাস্ট কাজ কমপ্লিট করছি, সাউন্ড ওকে, জাস্ট সেগুলোই বলে দিলাম কী কী রিপ্লেস করছি এই বাইকে আপনাদেরকে জানাই দিলাম। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।